বন্ধুরা, এই সর্দির সিজনে অর্থাৎ এই বৃষ্টির সময় ঠান্ডা গরম সিজন চেঞ্জ এইসবের সময় আমাদের যখন সর্দি কাশি কফ হাঁচি এগুলো হয়, তো সেই সময় আমরা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই অসুস্থ লাগে এবং সেটাকে আমরা সারাতে পারি একটা হোম রেমেডি দিয়ে। এটা কিন্তু বীভৎস কার্যকরী একটি রেমেডি, তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি ভিডিওটি করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো তোমাদেরকে শুরু করি। আজকে আমি এখানে কী কী নিয়েছি, আমি নিয়ে নিয়েছি 1 গ্লাস অর্থাৎ 250 ml জল, সাথে নিয়েছি এখানে তুলসী পাতা, নিয়েছি এখানে জায়ফল, নিয়েছি 2 এলাচ 2 লবঙ্গ, আর নিয়েছি এখানে কাঁচা হলুদ এবং আদা, আর নিয়েছি গুড়, এবং আমি এর সাথে নিয়েছি আজওয়াইন। এই সমস্ত কিছুর মিশ্রণ আমি খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মিশিয়ে আমি 20 মিনিট মতন এটাকে ফুটাবো। ফোটানোর পরে এর যে নির্যাসটা আমি পেয়ে গেলাম, এরপরে আমি খুব ভালোভাবে ছেঁকে আমি এই রসটা নিয়ে 1 কাপ করে নেব এবং তারপর আমি একটা কাচের কন্টেনার বা কাচের জারে রেখে দেবো।